আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রকি আহমেদ। এই প্রথম চলে আসলাম আমার কোনো বাড়িতে কবুতরের ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি রাজশাহীর বুধপাড়া এলাকায় আমার আলমগীর চাচার কবুতর লফটে। ইতিমধ্যে আপনাদের আমি সেই কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কবুতরগুলো কী করে খাচ্ছে আপনারা দেখতে থাকুন। এখানে প্রায় 40 জোড়া বা 80টার মতো কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কবুতর আছে মূলত রাজশাহীর অরিজিনাল গিরিবাজ এবং হচ্ছে পাকিস্তান কিছু জাতের কবুতর আছে এখানে। আপনাদের সেগুলো হাতে ধরে দেখাবো আমরা। ইতিমধ্যে আপনারা কবুতরগুলো খাচ্ছে। কবুতরের খোপগুলো আপনারা দেখুন। আলমগীর কাকা বাসায় না থাকায় তার ছেলে হৃদয় আমাদের কবুতরগুলো দেখাবেন। হৃদয়, তোমার কয়টা কবুতর আছে? উড়ে যাচ্ছে কেন? হ্যাঁ হৃদয়, তোমাদের বাসায় যে বিদেশি কবুতরগুলো আছে দেখি জোড়া দেখাও তো। কবুতরগুলো এই কবিতাটা হচ্ছে আপনার 35 নামে পরিচিত বিদেশি কবুতর। এটা মূলত দেখতে পাচ্ছেন। চোখগুলো দেখুন আপনারা, চোখ আকারে দেখে দেন। দেখতে পাচ্ছেন চোখ। পাখার পরগুলো একটু দেখাও। পাখাতে মূলত এই কবুতর উড়াইনে হয় না আমার দিকে, হাই ফ্লাওয়ার কবুতর 35 জাতের। ওকে, আর কি বিদেশি কবুতর ছিল? লাল দম দুটো ধরো হৃদয়। লাল দম দুটো কই তোমার? আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা লাল দম ধরেছি। হৃদয়, লাল দমটা দেখাও। দেশি এটা হলো আমাদের রাজশাহীর অরিজিনাল গিরিবাজ রেসার। ইতিমধ্যে আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে 2টি কবুতর রেস করেছিলাম, তার মধ্যে এটা একটা। আমাদের দেশি কালদম। এটা হচ্ছে দেশি রাজশাহীর অরিজিনাল গিরিবাজ, কিছুটা ঢাকা কবুতরের মতো। ঠোঁটগুলা একবারে চোখ একবারে সেই, পাখার পর গিলাও সেই 10 কিলের। এটা কিছু ঢাকা কবুতর আছে, আপনারা দেখুন। চোখ জলক চোখ এটা আমরা বলি, বা অনেকে লাল চোখ বলে থাকেন এটার। হ্যাঁ ভিউয়ার্স, যে কবুতরটা 7 ঘন্টা উড়েছে এর বাসায় প্রায়, সেই কবুতরটা আমরা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে রাজশাহীর অরিজিনাল গিরিবাজ কবুতর। সে সিজনে একদিনই 7 ঘন্টার মতো উঠছে, তারপরে তারা আর উড়ায়নি কবুতরটা, দিয়ে পাখা কেটে দিয়েছে। দেখো কবুতরটা, দেখি চোখগুলো ভালো করে দেখাও তো তুমি। ইতিমধ্যে দেখুন চোখগুলা একবারে সাদা চোখ, যেটা আমরা মতি চোখ নামে পরিচিতি রাজশাহীর মানুষের কাছ। ঠোঁটটা দেখুন, পাখাটা একটু শার্ট করে দেখাও। পাখার পরগুলো দেখুন, অত্যন্ত মজবুত পর। আর এই কবুতরটা আমরা চিনি মূলত জাকলং কবুতর হিসাবে চিনি। ছেড়ে দাও। ভাই, এখন এই কবুতরটা দেখছেন আকাশে দুটো মুখ দিয়েছিল, কবুতরটা এখন খেলছিল ভাইয়া। ইতিমধ্যে আপনারা কবুতরের বাজি দেখাবো, দেশি অরিজিনাল রাশিয়ার গিরিবাজের। হ্যাঁ তুমি ছাড়ো কবুতর। একটা দুটা, হ্যাঁ সে মোটামুটি 2টা বাজি দিচ্ছে, কিন্তু গাছের পাতার জন্য সে বাজিটা ভালো করে দেখাইতে পারলো না। সেখানে আমরা আরও একদিন আপনাদের দেখাবো কবুতরের বাজি। সব কবুতর এক জাত আসো।
হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো দানা খাচ্ছে। তোমরা হৃদয় এদিকে আসো। তোমরা কবুতরকে মূলত কি কি দানা খেতে দাও? সরিষা, গম, ধান, ভুট্টা। এগুলোই মানে শীতের জন্য সরিষা একটু বেশি। কবুতর একটু গরম থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে সরিষা, ধান, গম। আসলে সরিষা খাওয়াইলে কি হয়, শীতের টাইমে কবুতরকে ঠান্ডা লাগে না, কবুতর এর গা গরম থাকে। আমরা দেখি কবুতর এখানে বেশি কবুতর নাই, সব সরাই সিটি আছে। কোথায় কোনগুলো আছে ভিউয়ার্স, এই নটটাই। যে এই কবুতরটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা মূলত পাকিস্তানি সিমি। আপনারা দেখতে পাচ্ছেন যে পাশটারটা, যে কবুতরটা আপনারা দেখুন। এই ঢাকা সিঙ্গেল দেখুন ডাকছে কবুতর। এটা রাজশাহীর অরিজিনাল গিরিবাজ কবুতর। ভিউয়ার্স, আপনাদেরকে কবুতর আমরা উড়িয়ে দেখাইতাম, কিন্তু শীতের কারণে আমরা রাজশাহীর লোকজন কবুতর উড়াই না। মূলত বাজে, শীতের টাইমে বাজের আক্রমণটা একটু বেশি হয়, সেজন্য আমরা উড়াই দেখাইতে পারছি না। তো আমরা সিজন আসলে, মানে উড়াইনি সিজন আসলে আপনাদের কবুতর উড়িয়ে দেখাবো। কবুতরটা মূলত জাক কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন খোপের মধ্যে আছে, সে ডাকছে। এটা সবজি, ঢাকায় সবজি নামে পরিচিত, তবে আমরা রাজশাহীর লোকজন সবুজ বলি। দেখুন সবজি জোড়া মোটামুটি ভালো, হাই ফ্লাওয়ার জাতের। মোটামুটি সবজি কবুতর অনেকগুলাই আছে। এটা একটা সেট কবুতর, তারা ইতিমধ্যে দেখছেন খোপের ভিতর ডাকছে। এটা হচ্ছে 35। লাল চিটা কবুতরগুলো ভিউয়ার্স আপনাদের একে একে দেখাইতাম, কিন্তু বাট সেই কবুতরগুলো ছেড়ে দিয়েছে আমি আসার আগেই, সেজন্য আপনাদের হাতে ধরে দেখাইতে পারছি না। সো অন্য একদিন হাতে করে আপনাদের কবুতরগুলো দেখাবো। এখানে অনেক হাই ফ্লাওয়ার কবুতর আছে, মোটামুটি 4 ঘন্টা, 4.5 ঘন্টা, 5 ঘন্টা দমেরও কবুতর আছে এখানে। সো অন্য একদিন আপনাদের ভালো করে কবুতরগুলো দেখাবো। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি এখানেই ভিডিওটা শেষ করতে হচ্ছে। সো আপনারা রাজশাহীর অরিজিনাল গিরিবাজ কবুতর দেখতে হলে আমাদের সাথেই থাকুন এবং আমার চ্যানেল দি বার্ডস লাইভকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ওকে।
শেষ করার আগে সবাইকে একটাই অনুরোধ রাখছি, সবাই সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন।